প্রচণ্ড কষ্ট হচ্ছে। তবে আবার দূরের পাহাড়ের ওই ভিউগুলো দেখলে না কষ্টটা অনেকাংশে কমে যায়। যাই হোক, সেই প্লেস দেখলাম, ভিজিট করলাম, ভিডিওতেও দেখছি, আমি নিজে এসেও দেখলাম, ভালো লাগলো, এই আর কি। এখন আবার এখান থেকে বের হয়ে যাব। মূলত আসছিলাম স্কুলটার উদ্দেশ্যে, কিন্তু সেটা 2 দিন ধরে বন্ধ। কি আর করা, কপালে নাই। নো ওয়ারিস, আজকে পুরাই কপাল খারাপ যাচ্ছে একদম, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। নেগেটিভও লাইফে থাকবে, এর মধ্যে সারভাইভ করতে হবে, এনজয় করতে হবে। সো আমার ভালো লাগতেছে, যতই নিঃশ্বাসের কষ্ট হোক, যাই হোক,